হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আমার ইউটিউব চ্যানেল ডিজে ব্লগ সুব্রত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অ্যারোন্সের 600 ওয়াটের 15 ইঞ্চি স্পিকার। মডেল নাম্বারটা আমি বলছি না এই ভিডিওতে কোনো কিছু, মডেল নাম্বার বা তোমাদের যদি এই হাই দুটো আমি বানাতে চলেছি আজকে, হাই দুটো একবার দেখিয়ে দে। এই দুটো বক্সকে আজকে আমি বানাতে চলেছি। তো এর আওয়াজ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো কমেন্ট সেকশনে ডিসক্রিপশনে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো তখন তোমরা কন্ট্যাক্ট করে আমার সাথে জেনে নিতে পারবে যে এর ভিতর কী কী মডেল ইউজ করছি, কোন মডেলের স্পিকার, কোন মডেলের এইচএফ কী কী ইউজ করছি। তো আমি একবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে এইচএফ অ্যান্ড স্পিকারের ওভারঅল রিভিউটা দেখিয়ে দেবো, জাস্ট শুধু মডেল নাম্বারটা বলবো না। অ্যান্ড এর ভিতর আমরা ইউজ করতে চলেছি ডায়নাকোস্টিকের নেটওয়ার্ক বোর্ডটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডায়নাকোস্টিকের অরিজিনাল নেটওয়ার্ক বোর্ড, যেটা মানে আমাদের কাস্টম মেড বক্সের জন্য 1 নাম্বার হয়, ঠিক আছে। সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কয়েল দেখতে পাচ্ছ, যেটা আমাদের দুটো স্পিকারের জন্য একটাই কয়েল দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যেটা কয়েলটা আছে এটা হচ্ছে আমাদের এইচএফের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কোনো লাইট ইউজ করা হয়নি, এখানে পিটিসি ইউজ করা হয়েছে একটা। আর যে দুটো রেজিস্ট্যান্স আমাদের সবসময় নর্মাল নেটওয়ার্ক বোর্ডে যে দুটো রেজিস্ট্যান্স সবসময় পুড়তে থাকে, তো তার জন্য দেখতে পাচ্ছ যে দুটো হিট হবে সেই দুটোকে হিটসিং দিয়ে পুরো কভার করা আছে। তোমরা এই নেটওয়ার্ক বোর্ড নিতে চাইলে তোমরা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো, ইয়া ফির তোমাদের কাছে যদি কোনো ডিলার থাকে তার সাথেও কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারো। তো এলেঙ্কি দিয়ে ফিটিং করতে চলেছি। তো এলেঙ্কি দিয়ে ফিটিং করতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন হয়, তো সেই টাইমটুকু আমি স্কিপ করে দিচ্ছি, যেহেতু এলেঙ্কি দিয়ে ফিটিং করতে 4টে স্পিকার অ্যান্ড এইচএফ দিয়ে 2 ঘন্টা লেগে যাবে ম্যাক্সিমাম। তো সেইটুকু টাইম আমি স্কিপ করে দেবো। অ্যান্ড চলো একবার আমরা আমাদের স্পিকারগুলোকে দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা স্পিকারটাকে নিয়ে চলে এসেছি, স্পিকারটা দেখতে পাচ্ছ। তো এর প্রথমত যেই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এটা হচ্ছে পুরো মানে কি বলবো ওয়াটারপ্রুফ হালকা পাতলা করা আছে স্পিকারটা। আর এর যে ক্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যাপটা কিন্তু পুরো মেশিন সিল্ড আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে তোমরা সহজে দেখতে পারবে না। তো এগুলোই হচ্ছে একটা ব্র্যান্ডের পরিচয়, যে একটা ভালো কোম্পানি হলে কত রকমভাবে কাজ করে। তো এর স্পাইডারটা একটু দেখানোর কোশিশ দেখা দেয়। তো এর স্পাইডারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা সিলিকন স্পাইডার। আর সিলিকন স্পাইডারই কিন্তু এত সুন্দরভাবে থাকে, এটা দেখতে পাচ্ছ যে সাদা সাদা যেই জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা একমাত্র সিলিকন স্পাইডারেই পাবা। তো এই স্পিকারটা প্রথমত ডুয়েল স্পাইডারে আছে, ঠিক আছে, 15 ইঞ্চি হলেও এটা ডবল স্পাইডার। তো স্পিকারটা পাঞ্চটা কীরকম আসবে তোমরা বুঝতেই পারছো। আর এটা ভোকালের জন্য 1 নম্বর হতে চলেছে। আর যারা মনে করো যে শুধু টপ নিয়ে প্রোগ্রাম চালাও, বেস ইউজ করো না, তো তাদের জন্য আমার রিকমেন্ড সবার আগে থাকবে এই স্পিকারটা। তো চলো আমরা স্পিকারটা ফিটিং করার পরে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি। এগুলো উপর দিতে এর ভিতর পুটতে উঠতে কোটিং মোটিং করে সেটাই তো এই ঘরের বোর্ডে 3000 নেবে, এই ঘরের বোর্ড থেকে নিয়ে কিন্তু
বন্ধুরা তোমরা এখানে বিশ্বাস করবো না, 100 মিটারের বেশি দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তাও আমাদের ক্লিয়ারিটির লেভেলটা দেখো, শুধু পুরো ক্লিয়ার। ওই বাড়িতে বাজছে।